হ্যালো ভিউয়ার্স, আমরা সব সময় সবাই পরিষ্কার থাকতে পছন্দ করি। আর নিজেকে সুস্থ রাখতে হলে অবশ্যই আমাদেরকে আশেপাশের প্রকৃতি সহ ব্যবহৃত জিনিসপত্রগুলো পরিষ্কার করতে হবে সব সময়। আর বিজ্ঞানের অগ্রগতির ফলে এখন সবকিছু যান্ত্রিক পদ্ধতিতে কম খরচে কম সময়ে করা সম্ভব। আর তাই আপনাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে এরকম নতুন কিছু মেশিন যেগুলো দিয়ে আপনি কম সময়ে এবং বিনা পরিশ্রমে খুবই সহজেই পরিষ্কার করতে পারবেন আপনার প্রয়োজনীয় সব কিছুই। তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। গাড়ি পরিষ্কারক পাম্প। ভিউয়ার্স, আমাদের অনেকের বাইক কিংবা প্রাইভেট গাড়ি রয়েছে, আর তা পরিষ্কার করার জন্য আমাদেরকে এখন আর বারবার টাকা খরচ করে কিংবা সময় নষ্ট করে গাড়ির ওয়াশিং সেন্টারে যেতে হবে না। অল্প টাকায় ছোট এই ওয়াটার পাম্পটি কিনে নিলে বাড়িতে কিংবা যে কোনো জায়গায় আপনার প্রিয় গাড়িটি পরিষ্কার করতে পারেন। হাই প্রেশার ওয়াশিং ওয়াটার পাম্পটির মূল্য 1000 থেকে 5000 পর্যন্ত হয়ে থাকে। আপনারা চাইলে বিভিন্ন অনলাইন শপ থেকেও এটি অর্ডার করতে পারেন। আর এর সুবিধা হচ্ছে আপনি গাড়ির ব্যাটারি থেকে সংযোগ দিয়ে চালাতে পারেন এই ছোট্ট মেশিনটি। আর সাইজে খুবই ছোট হওয়ায় যে কোনো জায়গায় বহন করা যায় সহজেই। ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন। মিনি হারভেস্টার কাটিং ব্রাশ। ভিউয়ার্স, আমাদের বাড়ির চারপাশে সবসময় ছোট বড় অনেক ধরনের আগাছা জন্মে থাকে, আর তা পরিষ্কার করার জন্য মানুষটাকে কিংবা টাকা দিয়ে পরিষ্কার করতে হয় এগুলো। আবার কৃষিকাজে জমির আগাছা পরিষ্কার করতেও মানুষ রাখার প্রয়োজন হয়। কিন্তু এই মেশিনটি দ্বারা আপনি কোনো ঝামেলা ছাড়াই খুবই দ্রুত আপনার বাড়ির চারপাশ কিংবা কৃষিকাজে ব্যবহৃত জমির আগাছাগুলো পরিষ্কার করে নিতে পারেন খুবই সহজেই। এতে করে যেমন আপনার সময় কম লাগছে, অন্যদিকে কাজটিও করতে পারবেন অত্যন্ত সুনিপুণভাবে। আর মেশিনটির অন্য আরেকটি সুবিধা হলো এটি দিয়ে আপনি আপনার জমির ধান ফসলও কাটতে পারবেন। আর মিনি হারভেস্টার ব্রাশ কাটার মেশিনটি বিভিন্ন অনলাইন শপ থেকে 10 থেকে 15,000 টাকায় কিনতে পারেন। ভ্যাকুয়াম ক্লিনার। ভিউয়ার্স, আমরা সবসময় আমাদের ঘর কিংবা অফিসটি সুন্দর রাখতে চাই, কিন্তু ময়লা আর ধুলাবালি তা অপরিচ্ছন্ন করে দেয়। তাই ম্যানুয়ালি ঘর পরিষ্কার করতে হয় সব সময়, কিন্তু তারপরও অনেক ছোট জায়গায় ময়লাগুলো থেকে যায়, যেগুলো পরবর্তীতে আবার বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে। আর অনেক আসবাবপত্রের ছোট ছোট ছিদ্রেও ময়লা জমে থাকে, তাই সৌন্দর্য নষ্ট হয়ে যায়। কিন্তু আপনি যদি সামান্য টাকা দিয়ে একটি ভ্যাকুয়াম ক্লিনার ঘরে রেখে দেন এই কাজের জন্য, তাহলে কম সময়ে অতি সূক্ষ্মভাবে আপনি এই ময়লাগুলো পরিষ্কার করতে পারবেন নিখুঁতভাবে। অনেক ধরনের ভ্যাকুয়াম ক্লিনার বর্তমানে বাজারে পাওয়া যায়। 500 থেকে 5000 টাকার ভিতর বিভিন্ন ক্যাটাগরির ভ্যাকুয়াম ক্লিনার আপনার ঘরের সৌন্দর্য রক্ষা করতে আপনাকে সাহায্য করবে। আর প্রযুক্তির এই যুগে ভ্যাকুয়াম ক্লিনার আপনার জন্য খুবই সময় উপযোগী একটি যন্ত্র। ভিউয়ার্স, এই 3টি মেশিন সম্পর্কে আমরা আপনাকে ধারণা দিয়েছি মাত্র। এখন আপনারা চাইলে এগুলো বিভিন্ন অনলাইন শপ কিংবা নিকটবর্তী বড় কোনো শপে খুঁজে দেখতে পারেন। আর এরকম প্রয়োজনীয় বিজ্ঞান বিষয়ক কন্টেন্ট পেতে আমাদের সাথেই থাকবেন। এই 3টি মেশিন সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের নতুন ভিডিও করতে উৎসাহ দিবেন। ধন্যবাদ।